আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আর আজকের ট্রাক্টরটি হচ্ছে আপনাদের সকলেরই পছন্দের ট্রাক্টর টাফি এবং মডেল নাম্বারটি হচ্ছে গজরাজ। আপনারা সকলেই জানেন কম বেশি, এটা হচ্ছে 56 হর্স পাওয়ারের গাড়ি। যে কোনো রকমের চাষবাস বলেন, যে কোনো রকমের ক্যারিং বলেন, সব কিছুই আপনারা এই গাড়িটি দিয়ে করতে পারবেন খুবই ইজিলি। আর সেই সাথে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ট্রাক্টর মডেল টাফি গজরাজ, সবাই চেনেন গাড়িটা। আর সেই সাথে গাড়িটা হচ্ছে 2018 সালের মডেল। মালিক পক্ষ ইনফর্ম করেছেন গাড়িটা 3000 ঘন্টা সামথিং গাড়িটা রানিং। বুঝতেই পারছেন, মাত্র 3000 ঘন্টার গাড়িতে কোনো রকমের কোনো ধরনের কোনো স্পট, কোনো রকমের কোনো কাজবাজ, কোনো রকমের কোনো সমস্যা ট্রাবল কিন্তু দেখা দিবে না, এটাই স্বাভাবিক। তারপরেও অবশ্যই আপনারা মেকানিক্স নিয়ে যাবেন, ড্রাইভার নিয়ে যাবেন যারা ভালো বোঝে গাড়ি সম্পর্কে, তাদেরকে নিয়ে গিয়ে তারপরে অবশ্যই আপনারা গাড়িটাকে দেখাবেন, দেখে শুনে বুঝে তারপর নেবেন। মাত্র 3000 ঘন্টা গাড়িটা চলেছে, আপনারা মিটার বক্স দেখলেই বুঝতে পারবেন। আর সেই সাথে আপনারা কম বেশি সকলেই জানেন যে টাফি গজরাজ হচ্ছে 56 হর্স পাওয়ারের পাওয়ার স্টিয়ারিং, ওয়েট ডিস্ক ব্রেক সিস্টেম রয়েছে। সেই সাথে রোটার সহ গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে, মাস্কিউ অরিজিনাল মাস্কিউ গাড়ির সাথেই নেওয়া। আর গাড়িটার যে আউটসাইড ওভারঅল যে কন্ডিশন, বনাট মার্গাট সাসপেনশন থেকে শুরু করে কোনো কিছুতে জংকার ধরা, মরিচা পড়া, খাওয়া পচা কোনো কিছুই নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তবে বাজেটটা একটু বেশি, মালিক পক্ষ দামটা একটু বেশি চাচ্ছেন। তো আসলে দাম দর অবশ্যই করে নেবেন আপনারা। মালিক পক্ষ যদি অ্যাডভান্স দাম বলেন তাহলে অবশ্যই আপনারা সেভাবে দাম দর করে নেবেন, কারণ আসলে গাড়ি কিনতে সময় অনেক বেশি টাকায় কিনতে হয়। 14-15 লাখ, 16 লাখ, কেউ 20 লাখ টাকা পর্যন্ত গাড়ি কেনার ব্যাপারে অনেকের খরচ হয়ে যায়। তবে বিক্রি করতে গেলে কিন্তু কেউ 20 লাখ কেন, 10 লাখ টাকা কেন, 7-8 লাখ টাকা দিয়েও কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেকেই চান না কিনতে। তো অবশ্যই মালিক পক্ষ এই দিকটা অবশ্যই বুঝবেন। তো আপনারা গাড়ির দাম একটু বেশি চাওয়া হচ্ছে, সেই ব্যাপারে লক্ষ্য না দিয়ে আপনাদের যদি গাড়িটা পছন্দ হয় তাহলে সরাসরি আপনারা ফোন দিবেন মালিকের সাথে, ফোন দিয়ে আপনারা বিস্তারিত কথা বলে নেবেন, কারণ পছন্দ হলে তারপর আপনারা দাম ধরে আসবেন। আর গাড়িটা দেখার জন্য আপনাদের অবশ্যই লোকেশনে গিয়ে দেখবেন, চাকার কন্ডিশন থেকে শুরু করে সব কিছুই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, 100-100। আর গাড়িটা দেখার জন্য আপনাদেরকে আসতে হবে পাবনায় আতাইকুলা উপজেলা। আপনারা যারা পাবনার আশেপাশে রয়েছেন, সিরাজগঞ্জ ওইদিকে রাজশাহী অঞ্চলের নাটোর, নওগাঁ, আর ওইদিকে আপনার জয়পুরহাট, আর নদীর এপারে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, এদিকে চুয়াডাঙ্গা, এইদিকে যারা রয়েছেন আর কি পাবনার আশেপাশে, খুব ইজিলি আপনারা চাইলে গাড়িটা দেখে আসতে পারেন। গাড়িটার দাম বেশি চাওয়া হচ্ছে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা, অনেক বেশি, 7,50,000 টাকা। মালিক পক্ষ আবার বলেছেন যে এটা চাওয়া দাম, অবশ্যই দাম দর করা যাবে। তো সুতরাং উনি চাইতেই পারেন। তো আপনারা কত হলে গাড়িটা নিতে পারবেন সেটা অবশ্যই, গাড়ি যদি পছন্দ হয়, মাত্র 3000 ঘন্টার গাড়ি, 18 সালের মডেল, পাওয়ার স্টিয়ারিং, তেলের ব্রেক, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো রকমের কোনো সমস্যা নেই। যদি পছন্দ হয় আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমরা কম বাজেটের, বেশি বাজেটের সব রকমের গাড়ি উপস্থাপন করে থাকি। যে কোনো ট্রাক্টর বিষয়ক ভিডিও আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। যদি মনে করেন আমাদের চ্যানেল থেকে আপনাদের কোনো না কোনোভাবে উপকার হয় বা হবে, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাই আমাদের অনুপ্রেরণা বা আমাদের ভিডিও বানাতে সাহায্য করে, আমাদের অনুপ্রাণিত করে। আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেলটি। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।